শেষ বাঁশি বাজতেই লাল হলুদের উৎসবে মেতে ওঠে স্পেন। ১৬ বছর পর আবারও বিশ্বকাপ ট্রফি হাতে লা রোজা। কিন্তু বিশ্বজয়ের সেই আনন্দের মধ্যেই হঠাৎ বদলে যায় দৃশ্যপট। ট্রফি উদযাপনের হাসি আনন্দের মাঝেই মাঠে শুরু হয় উত্তপ্ত বাকবিতণ্ডা। কয়েক মুহূর্তের জন্য যেন ফাইনালের উত্তাপ শেষ বাঁশির পরও থামেনি। অতিরিক্ত সময়ের ১০৬তম মিনিটে ফেরান তোরেসের একমাত্র গোলে আর্জেন্টিনাকে ১-০ ব্যবধানে হারিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয় স্পেন। টানা দ্বিতীয় শিরোপার স্বপ্ন ভেঙে যায় আর্জেন্টিনার। সেই হতাশা আর স্পেনের উচ্ছ্বাস, দুই বিপরীত আবেগই শেষ পর্যন্ত মাঠে নতুন এক নাটকের জন্ম দেয়। স্পেনের খেলোয়াড়রা যখন মাঠের মাঝখানে জড়ো হয়ে বিশ্বজয়ের উল্লাসে মেতে উঠেছেন, ঠিক তখনই ক্যামেরায় ধরা পড়ে ভিন্ন এক দৃশ্য। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি দ্রুত ছুটে যাচ্ছেন নিজের খেলোয়াড়দের দিকে। প্রথমে কারণ বোঝা না গেলেও কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট হয়ে যায় মাঠে তৈরি হয়েছে উত্তেজনাকর পরিস্থিতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় ক্ষুব্ধ লিওনার্দো পারদেস স্পেনের মিডফিল্ডার গাবির দিকে এগিয়ে যাচ্ছেন। যদিও গাবি পুরো ম্যাচে মাঠে নামেননি, তবুও উদযাপনের সময় তাকে ঘিরেই শুরু হয় বাকবিতণ্ডা। এক পর্যায়ে স্পেনের এরিক গার্সিয়া সহ আরও কয়েকজন ফুটবলারও সেই উত্তেজনার মধ্যে জড়িয়ে পড়েন। পরিস্থিতি বুঝিয়ে দ্রুত হস্তক্ষেপ করেন স্কালোনি। তিনি নিজের খেলোয়াড়দের শান্ত করার চেষ্টা করেন এবং দুই দলের ফুটবলারদের আলাদা করে দেন। সতীর্থ ও কোচিং স্টাফদের তৎপরতায় বড় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। একদিকে দীর্ঘ ১৬ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে স্পেনের ফুটবলারদের উচ্ছ্বাস, অন্যদিকে টানা দ্বিতীয় বিশ্বকাপ জয়ের স্বপ্ন ভেঙে যাওয়া আর্জেন্টিনার হতাশা। এই দুই আবেগের সংঘর্ষেই যেন কয়েক মুহূর্তের জন্য ফাইনালের উত্তাপকে আরও বাড়িয়ে দেয়। তবে এ বিষয়ে এখনও আয়োজক কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট ফুটবল সংস্থার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক শাস্তিমূলক সিদ্ধান্ত জানানো হয়নি। শেষ পর্যন্ত অবশ্য ইতিহাস লিখেছে স্পেনই। বিশ্বকাপ ট্রফি উঠেছে রদ্রির হাতে, উদযাপনে ভেসেছে লা রোজা। তবে ফাইনালের রুদ্ধশ্বাস লড়াইয়ের পাশাপাশি ম্যাচ শেষে পারেদেস গাবিদের উত্তপ্ত মুহূর্তও এখন ফুটবল প্রেমীদের আলোচনার অন্যতম বিষয় হয়ে উঠেছে। মামদুহা রাইসা, জাগো নিউজ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁজ সেই ঝাঁজ।